Plus, we have already covered chapter 1, and today we'll be starting a new chapter, which is chapter 3. So the title of the chapter is Raster Image. So now today we'll try to cover this as much as possible of this chapter 3. And so without any further ado, let's start. That would be the outline. We'll try to understand and learn these topics. And obviously, I need to give credit to this person and to this book. Then most of the contents are covered from this resource. Okay. And first of all, let's start. What is a raster? Okay. So the raster is that, amra jokhon, okay, before I talk, তোমরা এগুলো একটু দেখে ইউ টেল মি হোয়াট ইজ এ রাস্টার হোয়াট ইজ এ রাস্টার ডিসপ্লে বাই দিবে ইভেন্চুয়ালি হেয়ার ইট ইজ ইভেন্চুয়ালি রিটার্ন হেয়ার ওকে হোয়াট ইজ এ রাস্টার ডিসপ্লে স্যার এটা সেই পিক্সেল গুলো যেটার উপর লাইটটা যখন আসবে তখন একটা আমরা ইমেজ দেখতে পারবো মানে পুরো কম্পিউটার স্ক্রিনটাই তো পিক্সেল দিয়ে তৈরি ভেরি গুড আই মিন বুঝতে পারছি কি বুঝাতে চাইছো আমি দেখাচ্ছি যেমন হচ্ছে ইফ ইউ লুক অ্যাট দিস ওয়ান সে ফর এক্সাম্পল এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাস কম্পিউটার স্ক্রিন ওকে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কম্পিউটার ওকে And this screen, or basically not screen, it's actually an image. Okay, so actually, screen is actually a representation of an image. Let's say this is an image, and this image is actually eventually images are eventually splitted or discretized in different pixels. This is one pixel. And then this is one pixel, okay? This is one pixel, so on and so forth. And a pixel gula ekta hocche, we can say these are the rectangular size, not necessary to be rectangular size, but mostly rectangular size, small light emitting pixels, okay? And when you illuminate or when you make these pixels glow for some specific position, say for example, x1, y1, x2, y2, there are two lines and you want to draw a line between them. So if I ask you to draw a line between them, if I give you a piece of a paper and a pen, you can directly connect them. But in case of computer, in case of a digital image, you can't continuously connect them. You need to choose appropriate pixel. You see, these two have been selected, then these two have been selected. And these two have been selected depending on a different method, depending on different approach to select them. So this is actually what we call raster. Okay. A imagery icon amake bolte paro ba imagery television display monitor display. So a pixel create kora ba a pixelized arrangement e amader je display ta thake eta nami hocche raster. So raster is nothing but our traditional pixel based image or pixel based display, right? Pixel will keep a rectangular array. You can say this is an array, right? Two dimensional array. We have this columns, we have this row. So, for example, if you have to choose this pixel, it has a specific position like R, C, row, and specific row and column. So, you can see that the whole thing is actually. Array, and this array eventually it represents an image, and you can create desired image by eliminating or by choosing the appropriate pixels. A whole process, a whole display ta camera bole thaki raster display, right? So you can say the traditional image we have with 2D array of pixels, it is actually the raster. Okay. And এই ডিসপ্লেতে আমরা আমরা আরেকটা জিনিস বলি সো ডিসপ্লে উই সি উই সে দিস ইজ কল রাস্টার ডিসপ্লে অ্যান্ড যেহেতু উই নিড টু ডিসপ্লে দিস ইমেজেস অ্যান্ড হোয়েন এভার উই ডু সামথিং উইথ কম্পিউটার উই নিড টু স্টোর দ্যাম
So image is also a data, a collection of data. So for example, if you think if this is an image and you have a 1 pixel there, okay, 1 pixel. So it's a 2D array, we have said that. So there is a way to store them. So এটাকে আমরা বলে থাকি raster image. Okay, raster একটু আগে যেটা বললাম, it is eventually ডিসপ্লে প্রসেসিং সিস্টেম, ডিসপ্লে সিস্টেম, বাট ইন raster সেটারই আমরা যদি এটাকে স্টোর করি, ইমেজ আকারে স্টোর করি, এটা নাম দিব আমরা raster image. অর্থাৎ ইমেজের দুইটা ভাগ, ইমেজের একটা টাইপ অফ ইমেজ হচ্ছে আমাদের raster image. Okay, so সেটা কি, সেটা হচ্ছে এই যে সিম্পলি দিস ইজ অ্যান এক্সাম্পল অফ অ্যান ইমেজ. Okay, then এই অংশটাকে আমি একটু জুম করে দেখছি. দেখো, দে আর 2D অ্যারে, দে আর ডিফারেন্ট লোকেশনস. সি, ইউ ক্যান ইভেন্টুয়ালি টেক এনি সেল. ওকে, তুমি যে কোনো একটা সেল কে নিবা, এই সেলটা হতে পারে লাইক কত, 1 2 3 4 5 1 2 5.2 পজিশনে যে পিক্সেল, ইট হ্যাজ আ পজিশন. এবং এখানে আমরা কিভাবে স্টোর করতেছি, উই আর স্টোরিং দিস, বলো তো কি স্টোর করতেছি এই জায়গায়, এইখানে আছে চিন্তা করো, ইটস ইভেন্টুয়ালি ব্লুইশ কাইন্ড অফ এ পিক্সেল, সো the value of RGB could be like R could be 0, G could be 0, and B could be like 1 or a similar combination. Abar edike pixel jodi thako, ei cell ta like greenish, so R could be like 0.5, G could be like 1, and B could be like 0.01. I'm just picking up random pixel, but this greenish value will be higher. So this is one way to store your image, that you have two-dimensional pixels, two-dimensional array, then you put appropriate values with appropriate, depending on your application, what you want to display on this string, এই আর জিবি ভ্যালু গুলোকে আমরা এখানে স্টোর করি. সো ইভেনচুয়ালি তুমি যখন কোনো একটা ছবি তুলো, অথবা তুমি যখন কোনো একটা পেইন্ট করো, তুমি যখন এটাকে জেপ্যাক কিংবা পিএনজি, ইফ ইউ স্টোর উইথ দ্যাট থিংস, অর বিএমপি, the way it is stored in your computer, eventually that is what we call raster image. So the traditional way to store images is the raster image. Even if you pick a snap, take snap of pictures, you store it in the computer, you see that the extension is JPEG or BMP or PNG, they are eventually raster images. Okay, so there's another way to store that image, which is called vector image. So now, right now we have known that there are two types of images, image storing system. One is raster image, we have seen in the previous slide. Now there's another way, which is called vector image. So I want you to go through the lines and form your own idea. Can you tell me what is a vector image? Here's the difference. Here is a raster image. The example has a vector image. There are two examples here. Sir, raster image to hocche amra pixel gular description store kore rakhchi. Kintu ekhane sir mane vector image e amra tar shape er description store korchi. Jemon ami jodi circle rakhi, she circle ta kon kon মানে কোথা দিয়ে গিয়েছে, সার্কেল টার কালার কিরকম, সেগুলো স্টোর করছে. এখানে পিক্সেল এর কোনো ভ্যালু স্টোর হচ্ছে না. Excellent. দেখো, raster image এর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এখানে. So you have an apex, a raster image, the appropriate pixel has been chosen. So if you want to say, for example, zoom it in, মানে এটাকে এক্সপ্যান্ড করতে চাও, দেখবে এটা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে আমরা যেটা দেখি, দ্যাট এখানে আমাদের এটা ফেটে যায়, আমরা যেটাকে বলে থাকি, রাইট? সো দ্যাট ইজ এ পিক্সেলড প্রবলেম অকার্স. কারণ হচ্ছে কি, যখন এটাকে তুমি বড় করবা, ইউ নিড মোর পিক্সেলস, দেন তুমি কিছু ভ্যালু এখানে অটোমেটিক্যালি ইন্ট্রোডিউস করতে হয়, দেন এই ক্ষেত্রে আমাদের এই ফেটে যাওয়া প্রবলেমটা, অর উই ক্যান সে দ্যাট দিস টাইপ অফ ব্লারি ইফেক্ট, অর এই ধরনের জিগজ্যাগ ইফেক্ট গুলো আমাদের বেশি হয়.
সো এটা সলিউশনে একটা আছে সেটা হচ্ছে ভেক্টর ইমেজ ওকে ভেক্টর ইমেজ আমরা যদি ক্ষেত্রে যেটা করি ইউ সি দ্যাট সে ফর এক্সাম্পল ইউ ওয়ান্ট টু ড্র দিস ই ওকে এটা তো শেষ এই ড্র এইটাকে আমি ড্র করলাম এই এইটাকে আমি ড্র করে আমি পিক্সেলে রাখলাম বাট সে ফর এক্সাম্পল ইউ ওয়ান্ট টু ড্র দিস শেপ ই ইউ ক্যান সি দ্যাট ইফ ইউ এক্সপ্লোর দিস ই ইউ ক্যান সি দ্যাট দেয়ার আর লটস অফ কার্ভস রাইট এই দেখো এখানে অনেকগুলো কার্ভ দেয়ার সাম লটস অফ জিওমেট্রিক শেপস সো হোয়াট ইফ রেদার দেন স্টোরিং ইট ইন আ গ্রিড বেসড আমরা যেটা করলাম এই ইকে আমরা ডিসক্রাইব করলাম এভাবে যে এখানে কতগুলো কার্ভ আছে ওকে কার্ভ গুলো কিরকম সে ফর এক্সাম্পল এটার দিকে যদি তাকাও এই যে এটার দিকে যদি তাকাও ইটস কাইন্ড অফ প্যারাবোলা বাট নট ইভেন প্যারাবোলা এটাতে এটা কোনো একটা ম্যাথমেটিক্যাল ডিসক্রিপশন দিয়ে এটাকে আমি স্টোর করতে পারি দ্যাট মিনস সেম দিস দিস অবজেক্ট অর দিস থিং দ্যাট উই ওয়ান্ট টু ডিসপ্লে উই ডু নট নিড টু স্টোর দ্য পিক্সেল নো রেফারেন্স টু এনি পিক্সেল আমরা এটাকে কোনো কোন পিক্সেল এটা ইউজ করা হবে এভাবে আমি স্টোর করবো না আমি আলটিমেটলি যেটা স্টোর করবো শুধুমাত্র সেটা শেপস ওকে এরিয়া কালার্স বাউন্ডেড বাই লাইন্স এন্ড কার্ভস এখানে যদি কোনো কার্ভ থাকে সেই কার্ভটাকে আমি কোনো ম্যাপ স্টোর করলাম অথবা কোনো একটা লাইন থাকলে সেই লাইনটাকে স্টোর করলাম স্যার কার্ভকে কিভাবে স্টোর করতে ইউ ইউ মে আস্ক উইল সি লেটার অন চ্যাপ্টার নেক্সট আই মিন other chapters but there's some mathematical descriptions by which you can actually store the curves okay and even if you have you want to store two one line there are simple equations to store the line so eta kore amader subidha ta ki hoy now what are the advantages and disadvantages first advantage ni kotha boli it has some disadvantages but what are the advantages of doing this stuff this vector image 2D রাখলে স্যার আইজ মেরে যেত স্যার সলভ হয়ে যায় এটা তো তাহলে কিভাবে সলভ হয় ফিটে যাওয়ার সমস্যাটা শেপটা অ্যাকুরেটলি রিপ্রেজেন্ট আমি যদি জুমও করি স্যার ওই ইকুয়েশন অনুযায়ী আমাকে ডিসপ্লে ভেরি গুড সে ফর एग्जांपल ইউ হ্যাভ অ্যান ইকুয়েশন এক্সিলেন্ট দ্যাট মিন্স দিস ইজ যেমন হচ্ছে ইয়েস যেমন দেখো এখানে তুমি যদি দেখো ইফ ইউ স্টোর দিস ইকুয়েশন সে ফর एग्जांपल এ এ ইজ অ্যান ইকুয়েশন জাস্ট সিম্পলি বললাম অর এ ইকুয়াল টু equal to blah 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 on a kiss equation on the ass right so this equation represents this e now to me it expand korte chao you simply multiply two I mean in simple cases it could be more complicated but in simple case cases tomar vertex gulo tomar information tomar kache ache you have that instructions you want to zoom it as much as possible simply multiply or add with something or you divide it something eventually the end result will be the same object but in a scalar format okay seta hoyto ekটু scale করে সেটা হয়তো বড় করতে যাচ্ছে ছোট করতে যাচ্ছে so this is the pretty good advantages because math থাকলে কি হয় যেমন আছে তোমার কাছে দুইটা তোমার কাছে একটা triangular equation আছে triangular equation মানে তিনটা vertex আছে okay তুমি এটাকে বড় করতে যাচ্ছে obviously you take three vertices and multiply the value then এটা দূরে দূরে চলে যাবে okay you want to you have a piece of line two points two end points now you want to make it bigger tumi simply etake duita vertices e kichu diye gun korba then it will expand tumi bhag korbe etake choto hoye jabe if you want to shift it you add with something we'll be seeing it later but simply ami ei pixel e kaj na kore ami simply object e kaj korte and that is the very big advantages and there are some real examples of using vector graphics kyunki bolte parbo kotha vector graphics ami use kore thaki any specific software any file format pdf sir pdf pdf hote pare or anything else I'm not sure about the pdf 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 hote pare yes ar pdf hocha ultimately pdf er kotha ami pore bolbo but what kind of software you use to do the vector graphics এরকম এই যে দেখো এরকম টান দিয়ে দিয়ে কি করা যায় এগুলো কিন্তু অপশন গুলো থাকে ইউ ক্যান মেক ইট অ্যাজ বিগার অ্যাজ পসিবল আই মিন হাউ মাচ দ্য অ্যাপ্লিকেশন অ্যাকচুয়ালি অ্যালাউজ ইউ তোমরা ততটুকু পর্যায়ে এটাকে আসলে এক্সপান্ড করতে পারবে আই মিন দ্যাট ইজ দ্য প্রিটি গুড থিং ওকে সো দিস ইজ আ ভেরি গুড এক্সাম্পল ইভেন ইফ ইউ ওয়ান্ট টু ডিজাইন এনিথিং লাইক
banner design করতে যাচ্ছ ওকে then in that case if you have to store it in সবাই বলে না তুমি যখন banner design করে তুমি যখন এটাকে print করতে যাও বলে আমাদেরকে ai format illustrator format দিতে because তুমি হয়তো design করার সময় smaller format এ করছো but যখন ultimately it will go to the printing stage you need the actual size maybe like 6-7 feet by 8 feet or 10 feet by 30 feet that needs to be scaled এবং সেই স্কেলটা করতে হলে তোমার সেই you need that vector image because vector images can be expanded as much as possible this is one example for that okay. now obviously it has a very good disadvantages an excellent disadvantages eta raster er sathe related what is a disadvantage of this thing sir beshi detail dekha jay na raster image er moto kirokom মানে রাস্টার ইমেজেস এর হচ্ছে যে যেমন বেশি যে মানে কালার ডিটেইল গুলো খুব বেশি দেখা যায় আর এটার মধ্যে মেবি শুধু সলিড গ্রেডিয়েন্ট এগুলো একটু বেশি দেখা যায় অন্য বেশি ডিটেইল দেখা যায় না ছিলেন যেমন চাই দেখ এইটাকে দুই রকম ভাবে আই ক্যান এক্সপ্লেইন সো ইভেন্টুয়ালি দিস ইজ অন স্টোরিং প্রসেস ইউ আর স্টোরিং দ্যাট রাইট উইথ লাইনস এন্ড ইকুয়েশন অফ কার্ভস এন্ড ইকুয়েশনস অফ হোয়াটএভার ম্যাথমেটিক্যাল ডেসক্রিপশনস ইউ ওয়ান্ট টু অ্যাপ্লাই বাট ইভেন্টুয়ালি when you display you are displaying on the raster because there is no other way to display your screen is a raster screen your image is on a raster so ei jonno dekhba whenever you actually apply on vector graphics illustrator and draw koro eventually you need to export it you need to export it in a traditional jpeg or png or I mean bmp format and whenever you actually exporting it ultimately তুমি অনেক হয়তো হায়ার রেজলিউশন থাকে এক্সপোর্ট করতে পারো তখন হায়ার রেজলিউশন হবে বাট এর চেয়ে বেশি তুমি যখন আবার ওই রাস্টার ইমেজটাকে যখন তুমি এক্সপ্যান্ড করতে যাবা দেন সেই একই রকম ভাবে সেই ফেটে যাওয়া প্রবলেমটা কিন্তু আলটিমেটলি আসবে রাইট সো দ্যাট মিন্স দ্য মেইন অবস্ট্যাকলস হিয়ার ইজ দ্যাট ইভেনচুয়ালি ইউ নিড টু টেক রাস্টার ইমেজ ইন টু ইউর অ্যাকাউন্ট বিকজ দ্য আলটিমেট ওয়ে টু ডিসপ্লে ইউর স্ক্রিন ইজ এ রাস্টার স্ক্রিন এন্ড অফ দ্য স্টোরি ওকে So that is a big problem. And another problem is that, dekho, amra real life. Say for example, in real life, for any eye-catching images. Say for example, you want to take a picture of sunset. Okay, if you want to chobi nila, then there will be lots of shades. Onek khane lal ronger shade thakte se, akashe to jage nil ronger shades thakte. Now, is there any vectorized format of that? I don't think so there shouldn't be I mean shudhumatro vector image we are actually storing image descriptions by lines and curves but for sophisticated for more detailed pixel the example I have already given say for example the image of a sunset you can't explore you can't explain or you can't store them as a format of curves and lines তুমি কখন শেড কে কখনো তুমি এভাবে এক্সপ্লোর করতে পারো এই জন্য হচ্ছে তুমি কখনো ন্যাচারাল ইমেজ কে তুমি কখনো দেখবা না ভেক্টর ভেক্টর ফরম্যাট ইমেজ গুলাকে দেখবা সবসময় ডিজাইন লোগো ফন্ট রাইট ইউ ক্যান সে তারপর হচ্ছে ধরো কোনো একটা কার্টুন তুমি কোনো একটা ক্যারেক্টার তৈরি করলা কিন্তু তুমি দেখবা না কখনো কোনো ফেস কে তুমি ডিরেক্টলি ধরো তুমি একটা ছবি দাও তুমি তোমার ছবি নিজের ছবি তুমি সেলফি তুললা রাইট ইউ ক্যান ভেক্টরাইজ ইট there are some free tool in where online you can try that raster to vector converter tumi raster image ke diso vector convert kore dekhbo bhitore onek details nai shudhumatro tomar outline ta ache othoba bhitore kichu halka details gulake tara store korte parcho but there is no way to store all the detail inside of your image using vector as format okay that is a very very big challenge very big you can say disadvantage or limitations But yeah, it has more advantages than the disadvantages. To me. So I guess if on Dasha pore karo kono prashno ache kina, I'll wait for a moment and please hit the yes button if you understand whatever I've covered. And if you do not understand anything, please feel free to ask. স্যার আর প্রশ্ন আছে কোনো হ্যাঁ
স্যার আমার কারেন্ট চলে গিয়েছিল মাত্র এসেছে স্যার, আমি কি রেকর্ড দেখে নিব? যদি শুরু করলে একটু রেকর্ড দেখে নিতে পারো, এটা প্রবলেম হতে পারে, এটা কোনো সমস্যা না। ওকে থ্যাঙ্ক ইউ। এরকম প্রবলেম কারণ হলে আমাকে পরে জানিয়ে দিলে হবে। আই মিন ইউ আর অলরেডি, ইউ গাইজ আর অলরেডি স্ট্রাগলিং যে এই ধরনের অনলাইন ক্লাস করতে। আই নো যে তোমরা কি ধরনের প্রবলেম করতেছো, অনেক লিংক তোমাদেরকে দেওয়া হইতেছে, অনেক ধরনের চেঞ্জ হচ্ছে। তাও তোমরা নিজেরা নিজেরা মিলে একটা ফিক্স রুটিন তৈরি করতে পারছো, বাট অনেক সেমিস্টার আমি শুনতে পাচ্ছি যে আই মিন খুবই ফ্রিকুয়েন্টলি অনেক কিছু চেঞ্জ হচ্ছে এবং একটা প্রবলেমের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। আই আই ক্যান রিয়েলাইজ দ্যাট, বাট ইভেনচুয়ালি আমাদের দুই পক্ষ থেকে আন্ডারস্ট্যান্ডিং, আমরাও একটা প্রবলেম ফেস করতেছি, তোমরা প্রবলেম ফেস করতেছো, লেটস গো অ্যাবাউট ইট। ওকে এনিওয়ে, সো লেটস মুভ অন, মুভ অন টু দ্য ডিসপ্লে ডিভাইস, মোস্টলি থিওরিটিক্যাল কনসেপ্টস, less important for your exams, but worth knowing it. Sometimes I'd like to give questions from this kind of topics because student der kichu answer korte subidha hoy. So amra pore dekhi gula ki ki jinish, and I mean now we'll be talking about what type of display devices we are using day to day life. মোস্টলি কোন একটা ডিসপ্লে ডিভাইসের নাম বলো তো, যে কোন একটা ডিসপ্লে ডিভাইস প্রতিদিন আমরা ইউজ করি। মোবাইল স্ক্রিন সবার আগে এটার কথা আসছে, বাট সবচেয়ে বড় ডিভাইস যেটা ইউজ করি সবসময় আমরা কম্পিউটার স্ক্রিন আমরা ইউজ করি, আমরা টিভি স্ক্রিন দেখি, দিজ আর দ্য ডিভাইসেস রাইট, এলসিডি মনিটর, এলইডি মনিটর। বাট শুধু এটাই কিন্তু ডিসপ্লে ডিভাইসেস না, আমি হয়তো এই চ্যাপ্টারে এই অংশে আমি শুধুমাত্র টিভি বা ডিসপ্লে ডিভাইস বা মনিটর এগুলো নিয়ে পড়াবো, বাট প্রিন্টার ইজ এ ডিসপ্লে ডিভাইস। ওকে, বিকজ ইটস আলটিমেটলি আলটিমেটলি এক্সপোর্টিং দ্য ডিসপ্লে ইনফরমেশন অন এ পিস অফ পেপার, সো দিস ইজ অলসো এ ডিসপ্লে ডিভাইস রাইট। সো বাট আমরা ওগুলো নিয়ে পড়বো না, আমরা আপাতত দেখবো, অবভিয়াসলি পড়বো, আই পুট ইট ইন অ্যান অ্যাডিশনাল রিডিং, বাট ফ্রম মাই সাইড আই উইল ট্রাই টু এক্সপ্লোর I explain different type of display devices like monitor, how the monitors work, because this is the mostly frequently used and most popular display device. Okay, so let's start with, there are two types of display devices. One is transmissive device, a display device, and one is emissive display device. Okay, so I have some points indicated here, so I'd like you to go through these points and tell me what are the difference between emissive and transmissive. From the name, you can also have an idea, but yeah, take your time. Sir, transmissive display gulo hocche sadharonoto LCD device gulo, odar hocche ekta white backlight thake and samne hocche apnar red, blue, green esob pixel thake, so oi light gulo oi pixel er through te giye hocche image gulo ke create kore, color image. Ar emissive display je gulo ogulo hocche LED display বা OLED display যেগুলো light emitting diode image, ওই image গুলোতে হচ্ছে প্রত্যেকটা pixel individually light up করে and তখন হচ্ছে একটা image create করে। Excellent. So I mean in case of transmissive, the, from the name you can have an understanding that it allows to transmit in by itself. যে তুমি you have a light source somewhere, okay? Say lightটা কিছু কিছু অবজেক্টের মধ্যে দিয়ে যাবে, দেন সেই অবজেক্ট গুলো এলিমিনেট হবে, ইট লুকস লাইক এ পিক্সেল ফর আস। এমএসিভ এর ক্ষেত্রে কি হয়, পিক্সেল ইটসেলফ তারা নিজেরাই লাইট সোর্স। ওকে, আমরা একটু ডিটেলস দেখি, ফার্স্ট আমরা এমএসিভ টা দেখি। ওকে, ইন কেস অফ এন এমএসিভ ডিসপ্লে হোয়াট উই ক্যান সে দ্যাট ইচ পিক্সেল ইজ কম্পোজিট ওয়ান উইথ মোর এলইডি, LED is a light emitting diode. From the term emitting, we are getting the idea that it will emit. There's a way to make them emitting light from them. Okay, ei khetre jeta hoy eigulo acha ekta semiconductor device. Okay, obviously eigulo ni details ami ekhane bolbo na, but we all know what are the semiconductor devices. Ekhane ki hocche je ekhane ami jodi pixel chobi tar dike takai, these are the LED, these yellow parts of the LED. When something is on, tumi chachhe pixel ta on korte, then
এখান থেকে লাইট এমিট হবে পরেরটা দেখো অফ পরেরটা দেখো অন সো এইটার উপর ডিপেন্ড কি এগুলো এগুলো ক্যাথোডস এখানে ক্যাথোডস আছে আই ডোন্ট নট ওয়ান্ট ইউ টু এক্সপ্লেইন দিস আই মিন দিস ইজ নট দ্য স্কোপ অফ দিস কোর্স বাট এইটা যে সার্কিটের সাথে ইটস বিন কানেক্টেড সেটার বিভিন্ন সেটার কারণে এই পিক্সেলগুলো একবার অন অফ হচ্ছে There's anode and cathode. You can see that the voltage is actually going on here, depending on the circuit information, the electric information. এখান থেকে লাইটিং হবে এবং the amount of light যেটা এখান থেকে emit হবে, it is depending on it's on actually proportional to the light passes through. অর্থাৎ এখানে যে পরিমাণ voltage অথবা তুমি current দিচ্ছ, সেটার উপর depend করে এখান থেকে light হচ্ছে. So কোনো একটা পিক্সেলকে তুমি বেশি eliminate করতে পারো, একটু কম করতে পারো. এটা কিভাবে তুমি বেশি কারেন্ট দিলে সেটা বেশি হবে সো দেয়ার ইউ ক্যান সে দ্যাট দেয়ার সাম অন একটা রেডিও বাটনের মতো রেডিওতে আমরা যেরকম সাউন্ড শোনার জন্য আমরা যেরকম ঘোরালে সাউন্ড কম হইতো স্পিকারের সাউন্ড আমরা যেরকম কন্ট্রোল করি অনেকটা এরকম ওকে সো ইচ এন্ড এভরি পিক্সেলস উইল ওয়ার্ক লাইক দ্যাট বাট নাও দ্য বিগ কোশ্চেন ইজ স্যার এখান থেকে তো যে আলোটা যাচ্ছে সেটা একটা সিঙ্গেল আলো বাট উই নো দ্যাট আই মিন এই কালারটা কিভাবে তাহলে কম আমরা কন্ট্রোল করতেছি How can I make this pixel reddish or let's say magenta or different color? If I'm going to put somebody, the solution is that there are sub pixels. I want you to go through these lines. Tell me what are the sub pixels. আর এখন পিক্সেল গুলাই নিজেরা মানে আরজিবি তিনটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে তো আরজিবির কম্বিনেশন দিয়ে যেই লাইটটাই দরকার ওই পিক্সেলের জন্য সেই লাইটটাই সে এমিট করছে ছিলেন সো অনেকটা হচ্ছে আমাদের এই ক্ষেত্রে যেটা হচ্ছে দিস ইজ ওয়ান এন্টায়ারলি ওয়ান পিক্সেল এই পুরো জিনিসটা যদি যদি থাকো আসলে ইভেনচুয়ালি ইন প্র্যাকটিস ফিজিক্যালি দিস পিক্সেলস আর ডিভাইডেড ইনটু থ্রি লিটল পিক্সেলস তাদের নাম হচ্ছে সাব পিক্সেল একটাতে শুধু রেড কালারের জন্য আমরা ডেডিকেটেড ওখানে রেড কালারের জন্য আমি যখন তুমি কারেন্ট পাস করবে সেটা রেড হবে একটা দিন কারেন্ট পাস করবে সেটা শুধু গ্রিন লাইট দিবে একটা হচ্ছে ব্লু লাইট দিবে নাও দে আর সো টাইনি এন্ড দে তারা খুবই কাছাকাছি থাকে দূর থেকে তারা যখন লাইট এমিট করে ইউ সি দ্য মিক্সচার অফ কালার ওকে সো ইট ইজ আ সাব পিক্সেল সো ডিপেন্ডিং অন ধরো সে ফর এক্সাম্পল তুমি 100 একটা পিক্সেলের কালার দিয়ে দিচ্ছ অর্থাৎ রেড ইজ 1 গ্রিন ইজ 0 ব্লু ইজ 0 সো ইন দ্যাট কেস এই সাব পিক্সেল এটাতে আমি 1 পাস করব দ্যাট মিন্স ফুল কারেন্ট পাবে এটা তখন গ্রিন কোনো কারেন্ট পাবে না ব্লু কোনো কারেন্ট পাবে না এন্ড অ্যাজ আ মিক্সচার অফ দ্যাট ইউ আলটিমেটলি সি রেড কালার রেড পিক্সেল ওকে সো ইয়া এভাবে আসলে আমাদের এলইডিটা কাজ করে থাকে এন্ড এখন আমরা আসবো যে ট্রান্সমিসিভ ডিসপ্লে ইন কেস অফ এ ট্রান্সমিসিভ ডিসপ্লে আমরা যেটা যেটা বলি যে আসলে যেটা হয় এটা একটা এক্সাম্পল হচ্ছে লাইট ক্রিস্টাল ডিসপ্লে এলসিডি আমরা যেটাকে বলি এলইডি একটুকে দেখুন না এলসিডি এলসিডি সো ইন কেস অফ এন এলসিডি যেটা হয়ে থাকে দেন এগেইন আই উড লাইক ইউ টু গো থ্রু দ্য লাইনস এন্ড টেল মি হোয়াট ইজ গোইং অন মনে হয় আবার বুঝে যাচ্ছে আমি একটু আমি একটু ক্লিয়ারলি এখানে একটু ডিসপ্লে করি সো দিস ইজ ওয়ান পিক্সেল ইন ফ্রন্ট অফ ইউর আইস ওকে দিস ইজ দ্য সেম পিক্সেল ইন ডিফারেন্ট স্টেট বাট এই পিক্সেলটাকে আমি বলতে যাচ্ছি অফ এটাকে বলতে যাচ্ছি অন নাও লেটস লুক এট দ্য মেকানিজম এন্ড টেল মি কেন এই পিক্সেলটাকে আমি অফ বলতেছি এন্ড হোয়াট আর দিস থিংস দেয়ার ইজ আ স্টোরি বিহাইন্ড ইট সামথিং ইজ গোয়িং অন টেল মি হোয়াট ইজ গোয়িং অন স্যার যখন পোলারাইজ লাইট এমিট হচ্ছে তখন ওটাকে অন বলছি আর যখন হচ্ছে না তখন অফ বলছি এই পোলারাইজ লাইট এমিট হচ্ছে হচ্ছে না এটা কিভাবে ঠিক করা হলো এটা কিভাবে হবে হোয়াট ইজ দ্য মেকানিজম লিকুইড ক্রিস্টালটাকে স্যার লাইটের সাপেক্ষে সেট করলে স্যার
চিরের ভিতর দিয়ে আমরা আলো পাস করি ঠিক আছে এগুলো করে কি যে যখন আমরা এখান থেকে লাইট পাস করতেছি আনপোলারাইজ লাইট ওকে what is an unpolarized light polarized unpolarized হচ্ছে ধরো লাইট কে যদি আমরা কিছু আমরা যদি একটা চিন্তা করি যে এক একটা প্যাকেজ হিসেবে চিন্তা করি সেগুলোকে আমরা বিভিন্ন ভাবে এক আমাদের সেগুলো অ্যালাইন করতে পারি একমুখী করতে পারি আবার অন্যদিকে চেঞ্জ করতে পারি সো লাইটের সেই আমরা সেই ক্ষেত্রে কিন্তু উই নিড টু আন্ডারস্ট্যান্ড দ্য ফিজিক্স বাট রাইট নাও লেটস কিপ ইট লাইক দ্যাট আমরা এভাবে চিন্তা করি যে দ্য আনপোলারাইজড লাইট ইজ অ্যাকচুয়ালি কামিং হিয়ার এবং তুমি যখন এই লাইটটাকে এটার মধ্যে দিয়ে পাস করবা সেগুলো সবগুলো পোলারাইজড হয়ে যাচ্ছে এরকম এরকম একটা গ্রিডের মধ্যে দিয়ে তুমি যখন অনেক যে আমরা যদি ইউটিউবে দেখো নুডলস কিভাবে বানানো হয় তুমি তুমি ইকুইপমেন্ট গুলো দিয়ে দিলে একটা গ্রিডের মধ্যে দিয়ে যায় বেরোনোর সময় সেগুলো এক একটা নুডলস এর মতো হয় বের হয় ঠিক একরকম ভাবে অনেকটা এরকম এরকম একটা গ্রিডের মধ্যে যখন পাস করলাম তখন এটার পোলারাইজেশন হলো এরকম তুমি বলতে পারো হরাইজন্টাল পোলারাইজেশন হয়ে আসছে বাট আসার পরে এখানে এসে যে গ্রিডটা সেটা দেখো এখানে এই পোলারাইজেশন ফিল্টারটা এটা এই উই কল ইট পোলারাইজেশন ফিল্টার দিস পোলারাইজেশন ফিল্টার ইজ হরাইজন্টাল বাট দ্য আলটিমেটলি আউটপুটের এখানে পোলারাইজেশন ফিল্টারটা হয়ে গেল ভার্টিক্যাল দেখো এই এই ভার্টিক্যাল অ্যালাইন্ড গুলো যখন সরি হরাইজন্টাল অ্যালাইন্ড গুলো যখন ভার্টিক্যাল এখানে আসতে যাচ্ছে দেন সেখানে তার একটা বাধা পাচ্ছে ওকে এই বাধা পাওয়ার কারণে light is not being emitted ebong seta karone etake amra bolte jacchi it's an off pixel okay on the other hand ekhane jodi takao tumi jokhon ekhane light pass korla okay light pass korar pore ekhane dekha gelo thik eki rokom bhabe shetake tumi ki korla polarize korla korar pore there are some liquid crystal in between them e liquid crystal tar ekta ক্যাপাবিলিটি থাকে ইট ক্যান রোটেট দ্য পোলারাইজেশন ওকে দেখো এইদিকে যখন যাচ্ছে লাইটটা সেটাকে সে এখানে কি করে ফেললো সেটাকে সে ঘুরিয়ে ফেললো ওকে সো ইটস বিন রোটেটেড এন্ড হোয়াইল রোটেটিং সো ইট ওয়াজ কামিং অ্যাজ অ্যান হরাইজন্টাল ওয়ান বাট ইন ফ্রন্ট অফ দ্য আউটপুট ফিল্টার অর দ্য ভার্টিক্যাল পোলারাইজেশন ফিল্টার ইট বিকাম ভার্টিক্যাল ভার্টিক্যাল হওয়ার কারণে এটার অ্যালাইনমেন্ট হয়ে গেল এবং সেই অ্যালাইনমেন্টের কারণে দ্য লাইট ইজ ইজ বিং পাস থ্রু এবং সেটার কারণে সেটাকে আমি বলতে চাচ্ছি এটা হচ্ছে আমাদের অন স্টেট নাও ডিপেন্ডিং অন দ্য রোটেশন লাইট বেশি যাবে অথবা কম যাবে ওকে পুরোপুরি যদি ম্যাচ হয়ে যায় তাহলে অনেকটুকু লাইট এটার সাথে বের হয়ে যাবে বাট পুরোপুরি যদি ম্যাচ না হয় দেন লাইটটা আসলে কিছু আটকে থাকবে কিছু বের হয়ে যাবে ওকে ইটস লাইক এ ফিল্টার ইটস অ্যাকচুয়ালি উই আর অ্যাপ্লাই লাইক চিরুনির মতো ওকে সো এখানে একটা জিনিস হচ্ছে যে তুমি ডিগ্রি অফ রোটেশন কতটুকু রোটেট করবা ইট ডিপেন্ডস অন দ্য হাউ মাচ ভোল্টেজ ইজ অ্যাপ্লাইং because a the liquid crystal it is sensitive you can likha sakte the liquid crystal here is actually sensitive to the current jotto poriman current sekhane apply korba depending on that thing it will be rotated and unrotated okay so it is this our transmissive display ekta sir yes sir mane এইটার আগে মানে অন সিট আর অফ সিট এর মধ্যে স্যার মানে লিকুইড ক্রিস্টাল গুলো ডিফারেন্স করছে কি হয় মানে স্যার উপরের ছবিটাতে তো লিকুইড ক্রিস্টালস আছে বাট এখানে কোনো রোটেশন হ্যাঁ ওই যে এখানে তো ই ডিডন্ট অ্যাপ্লাই এনি ভোল্টেজ হিয়ার দ্যাট ইজ হোয়াই ও ইট ইজ সেনসিটিভ টু দা কারেন্ট ইন পাস ওকে তুমি যদি না করো তোমরা কিছু এখানে ভোল্টেজ অ্যাপ্লাই করা হয়নি ই অ্যাপ্লাই দা ভোল্টেজ হিয়ার ছবিতে তো লেখা নাই বাট দ্যাট দ্যাট ইজ হোয়াট ইজ অ্যাকচুয়ালি গোইং অন তুমি কতটুকু অ্যাপ্লাই করছো সেটা উপর ডিপেন্ড রোটেট করতে পারবে Yes. Jesus.
ক্ষেত্রে চিন্তা করো জিরো জিরো কোঅর্ডিনেটটা বা প্রথম কোঅর্ডিনেটটা কোথায় থাকে, লেফট মোস্ট আপার লেফট নাকি আপার রাইট, লোয়ার রাইট নাকি লোয়ার লেফট, কোথায় থাকে ইমেজের ক্ষেত্রে? আপার লেফট এর ক্ষেত্রে আমরা ধরি জিরো জিরো, দেন উই গো রাইট, দেন আমাদের কলাম বাড়তে থাকে, আমরা নিচের দিকে যাইতে উই গো ডাউন, আমাদের ক্ষেত্রে যেটা হতে পারে হতে থাকে আমাদের রো সাইজ বাড়তে থাকে। বাট ইন কনভেনশন আমরা এই বইয়ে এটাকে ফলো করবো, আমরা ফলো করবো যে লোয়ার লেফট ইজ জিরো জিরো, এবং এটা যদি একটা পুরো একটা পিক্সেল হয়ে থাকে এই পিক্সেলটার মাঝখানটা হচ্ছে আমাদের আসলে জিরো জিরো। সে এই ইচ এন্ড এভরি পিক্সেল হ্যাজ এ ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, সো ইউ ক্যান সে দ্যাট দিস ইজ ডট, সো দিস ইজ হোয়াট ইউ ক্যান সে অ্যান এন্টার পিক্সেল, সেটার মাঝখান থেকে আমি ধরবো ইটস জিরো জিরো, দেন এর পরেরটাকে ধরবো ওয়ান জিরো, সো ইউ গো রাইট, দ্য এক্স কোঅর্ডিনেট ইজ ইনক্রিজিং, সো ওয়ান জিরো, সো ইউ গো আপ, ইট উইল বি জিরো জিরো ওয়ান, সো সো অন সো ফোর্থ। অ্যান্ড এখান এই এই বর্ডারটাকে আমি ধরবো এক্স ইকুয়াল টু মাইনাস পয়েন্ট ফাইভ, বলতো এক্স ইকুয়াল টু মাইনাস পয়েন্ট ফাইভ হলো কেন? এই যে এই এই লাইনটা জিরো জিরো পয়েন্টের বাম দিকে আছে, সো ভেরি গুড, সো এটাকে আমি ধরতে যাচ্ছি ইটস অ্যাকচুয়ালি পয়েন্ট ফাইভ, তাহলে এইটা কি হবে বলতো? এটা তো এক্স কোঅর্ডিনেট কি হবে? পয়েন্ট ফাইভ, ভেরি গুড, এইটা কি হবে বলতো? 3.5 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